ওয়ান আস্তে দুটো ট্রিটমেন্ট এক্সেশন করো 1 2 3 4 তোমার নামটা কি বলো তোমার নাম সাবা তোমার ব্যথা কোথায় কাপ মাসের ব্যথা না এই পায়ের জাপ দেওয়া আছে দেখেন এখানে যে পায়ের জাপ দাও জাপের দাও দাও হ্যাঁ আমরা এটা অ্যাঙ্কেল জয়েন্টের যে অ্যাটাচমেন্ট কাইরোপ্র্যাক্টিক ট্রিটমেন্ট করবো 1 আস্তে দুটো ট্রিটমেন্ট এক্সেশন করো 1 2 3 4 এই যে এখন মুভমেন্টটা ঠিক আছে ঠিক আছে। ও